হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খেতে আসছি শীতকালের চিকেন বিরিয়ানি। তো আজকের হান্ডি চিকেন বিরিয়ানির পরিচালক হচ্ছে শাহিন রাজা। এই দেখেন, সবাইকে দিচ্ছে, আমাকেও দিচ্ছে। তো আমরা সবাই খেতে বসলাম। তো সবাই খাইতে চলে আসেন। আবার এদিকে জয়নাল হাবাত কীভাবে খাইতেছে দেখ। আর এরা দেখেন চামচ টামচ না দিয়ে হাত দিয়ে চিকেন নিচ্ছে। আমাদের মুবিন মিয়া খাওয়া শুরু করছে। তো কীভাবে খাচ্ছে দেখেন, আর তুহিন কীভাবে ইশারা দিয়ে দেখাচ্ছে দেখেন হাবাতটাকে। তো আমাকে বলতেছে খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর। তো সবাই লালা না ফেলে চলে আসো, আমিও খাওয়া শুরু করলাম। টাটা, বাই বাই, সি ইউ।